প্রচুর বাদুড় ঝুলে রয়েছে। হ্যালো বন্ধুরা, চলন্ত দিনলিপি ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি, আমি প্রিয়াঙ্কা। আজকে আবার চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমাদের বলেইছিলাম যে কুলিক ফরেস্টে যাব আর সেখানে সেপারেট ব্লগ হবে। তো আজকে কিন্তু এখন আমরা বিকেলবেলা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কুলিক ফরেস্টে। তো চলো যাই, দেখি কেমন লাগে। সম্রাটদা আর বাপ্পা মামা যাচ্ছে বাইকে আর আমরা যাব টোটোতে। আজকে আমরা অনেকে মিলেই যাচ্ছি, আমাদের সাথে যাচ্ছে বিট্টু মামা, দিদি, ওদিকে সম্রাটদা আর বাপ্পা মামা আসছে। আমাদের টোটোও চলে আসলো, আমরা বসে গিয়েছি চারজনেই টোটোতে। এখন গল্প করতে করতে কুলিকের উদ্দেশ্যে রওনা দিই। তো একদম কুলিকে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন যেই নদীটা পার হচ্ছি এটাই হলো কুলিক নদী। আর এই কুলিক নদীকে ঘিরে যে ফরেস্টটা, যে ফরেস্টে আমরা যাব একটু পরেই, দেখতেই পাচ্ছ সামনে কুলিক নদী আর পাশ দিয়ে ফরেস্ট, সেটাই হচ্ছে কুলিক ফরেস্ট। আমরা সেখানেই যাব। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি রায়গঞ্জের কুলিক ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির একদম সামনে। পেছনে আমার গেট। তো সবাই এখন নেমে গেছি, আস্তে আস্তে সবাই ভেতরের দিকে ঢুকে যাব। গেটের ঠিক বাইরে যে গাছটা আছে দেখতে পাচ্ছ, উপরে অনেকগুলো পাখির বাসা রয়েছে। এই বাসাগুলোতেই পাখিগুলো বাইরে থেকে মাইগ্রেট করে যখন আসে এই বাসাগুলোতেই থাকে। আমাদের টিকিট কাটা হয়ে গেল, টিকিট প্রাইস 40 করে। তো এখন আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে যাই, কারণ কটা অবধি খোলা থাকে? 5টা অবধি টাইম। এখন বাজে ঘড়িতে 3টা, তো 2 ঘন্টা সময় পাবো। এখানে ঢোকার সাথে সাথেই একটা বোর্ড রয়েছে যেখানে এই স্যাংচুয়ারি সম্পর্কে কিছু ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা পড়ে নিতে পারো। আর এখানে আছে বিভিন্ন ইয়ারে বিভিন্ন পরিসংখ্যানগুলো সমস্ত। কত বড় সাইজের পাখিরা দেখতে পাচ্ছ, আমাদের মুরগি যেরকম থাকে ওরকমই, কিন্তু অনেকটা বড়। কত বড় সাইজের পাখিরা দেখতে পাচ্ছ, আমাদের মুরগি যেরকম থাকে ওরকমই, কিন্তু অনেকটা বড়। আমরা যে খাঁচার মধ্যে যে পাখিটা ছিল সেটা দেখে নিলাম। আস্তে আস্তে আমরা ভেতর দিকে ঢুকে যাচ্ছি। এখানে দেখছো একটা সাঁকো করা রয়েছে সুন্দর। এখানে এই গাছের শেপগুলো জাস্ট দেখো কি সুন্দর, সমস্ত শেপ। আর যত উপরের দিকে দেখছি প্রত্যেকটা গাছেই পাখির বাসা রয়েছে, বড় বড় করে পাখির বাসা দেখতে পাচ্ছ। ওই যে ওখানে ওখানে যেখানেই চোখ যাচ্ছে সেখানেই পাখির বাসা। তা আমি যেটা জানতাম যে এই সময়টা শীতের সময় পাখিগুলো আসে বাইরের থেকে, কিন্তু আমার ধারণাটা ভুল ছিল। এখানে এসে যেটা জানলাম, কবে? জুন জুলাই নাকি? জুন জুলাই সমস্ত পাখিগুলো বাইরের থেকে আসে মাইগ্রেট করে। তো যেটুকু ইনফরমেশান আমি জানি, অত ইনফরমেটিভ ভিডিও এটা দিচ্ছি না। আমরা আসছি এখানে ঘুরতে, সাথে তোমাদেরকেও দেখাচ্ছি এত সুন্দর একটা নেচার। তো যেগুলো জানি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে 5টা ন্যাশনাল পার্ক রয়েছে তার মধ্যে একটা হলো এটা। আর এখানে কিন্তু 164 স্পিসিসের পাখির কিন্তু এটা হোম মানে স্যাংচুয়ারি। আর যেটা কত শোনা গেছে নাকি এখানে 90,000-90,000 মতন, তার থেকে বা 1 লাখ এরকম পাখি নাকি মাইগ্রেট করে বাইরে থেকে, সাইবেরিয়া হোক বা বিদেশ থেকে এখানে আসে। খুবই ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে একটা পাখিও দেখতে পাচ্ছি না আজকে। ওদের তাদের খালি খালি বাসাগুলো দেখা যাচ্ছে না, কিছু পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আর এটাও শোনা যায় যে ওরা নাকি অন্য কোনো গাছে বসবে না, শুধু এই ফরেস্টের গাছেই বসবে যেখানে ওরা বাসা বেঁধে রেখেছে। মানে ওদের বাসাটা এত সুন্দর ওরা চেনে। ভিডিওতে দেখেইছো যে পাখির বাসাগুলো খালি খালি বাসাগুলো রেখে করে রাখা, তো তারা নাকি এসে ওখানেই থাকে। প্রথমে এখানে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি। এই ওয়াচ টাওয়ার থেকে সমস্ত পাখিদেরকে দেখার ব্যাপার স্যাপার রয়েছে।
ওই ওয়াচ টাওয়ারে উঠবো এখন। তো এটাই হলো টার্টল পন্ড, বাট টার্টল কোথায়? টার্টল দেখা যাচ্ছে না তো, ঠান্ডায় এখন জড়সড় হয়ে আছে। আমরা এখন এই ওয়াচ টাওয়ারে উঠবো আর উপর থেকে উঠে দেখি কিরকম ভিউটা পাওয়া যায়। আমরা ওয়াচ টাওয়ারে উঠে গেলাম। আর লাস্ট আমরা ওয়াচ টাওয়ারে কবে উঠেছিলাম মনে আছে? হ্যাঁ, সুন্দরবনে গিয়ে। ইয়েস, সুন্দরবনে উঠেছিলাম আর সেখান থেকেও আমরা দারুণ দারুণ ভিউ পেয়েছিলাম, সব ম্যানগ্রোভের। আর এখন যে ভিউটা আমরা দেখছি সামনে একটা জলাশয়, ওখানে একটা জলাশয়, ওখানে বোটিং হয়, ওই যে বোটটা দেখা যাচ্ছে বাইরে থেকে। ওয়াচ টাওয়ার থেকে দেখে নিলাম। আর কি আর বলবো, প্রকৃতির ভিউকে অসাধারণ না বলে কিছু বলাই যায় না। যাই হোক, এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে গিয়ে এখন ওই দিকটা যাচ্ছি। কি আছে ওই দিকটায়? ও, বাদুর টাওয়ার রয়েছে। বাদুর দেখা যায়নি কি, বাদুর টাওয়ার থেকে দেখা যাক। তো দেখো, এই গাছের উপরে প্রচুর বাদুর ঝুলে রয়েছে। আর বাদুর টাওয়ার বলতে আমরা এই সব জায়গায় চলে আসলাম যেখানে প্রত্যেকটা গাছের ডগায় বাদুর এভাবে উল্টে ঝুলে থাকে। এই দেখো, এদিকে আরও কিছু গাছ দেখাচ্ছি তোমাদের, প্রচুর বাদুর যে ঝুলে আছে এখানে। তোমরা ক্যামেরা লেন্সে অতটা ভালো করে বুঝতে পারছো কিনা জানি না। ওই যে ওগুলো সব বাদুর। বাদুর টাওয়ার থেকে বাদুরের ভিউ। এটা হলো ওয়াচ টাওয়ার নাম্বার 2 আর এটাই হলো বাদুর টাওয়ার। আর এখান থেকে যে গাছগুলো রয়েছে একটা তো বাদুর নেই, কারণ জানে মানুষরা এখানে আসবে দেখবে, ওদের ডিস্টার্ব হবে। কিন্তু আমরা যেটাতে দেখলাম আর কি ওইদিকে গাছগুলোতে, তাতে আর এই টাওয়ারে ওঠার প্রয়োজনই পড়ে না। দারুণ দেখা যাচ্ছিল ওই সব গাছগুলোতে। আমরা এই ফরেস্টের ভেতরে একটা জায়গায় এসে কিছুক্ষণ স্টে করলাম। এরকম একটা জলাশয়, সূর্য অস্ত যাচ্ছে প্রায়, আর এরকম একটা ধার রয়েছে। তো সবাই এখানে একটু ফটোগ্রাফি করে নিলাম। ফটোগ্রাফিটা সেরে নিয়ে আস্তে আস্তে আবার উপরে উঠে বাকিটুকু ঘুরে নিই। এখন আমরা চলে আসলাম অ্যাভিয়ারির এখানে। তো এখানে অনেকগুলো পাখি দেখবো, চলো রায়গঞ্জের পাখি দেখি। বেঙ্গল সাফারিতে তো পাখি দেখেছিলাম, এখন রায়গঞ্জের পাখি দেখবো। এখন আমরা অস্ট্রেলিয়া থেকে আগত কোকাটিয়েল পাখি দেখছি। বেশ সুন্দর ইয়েলো কালারের মাথাটা আর একটা রেড কালারের স্পট থাকে। দারুণ দারুণ পাখি দেখে নিলাম আমরা। ইন্দোনেশিয়া জাভা স্প্যারো দেখলাম, তারপরে লং টেইলড গ্যাচ ফিঞ্চ যেটা অস্ট্রেলিয়ার সেটাও দেখলাম। আর যেটা কোয়েল যেটাকে বলে সেটা ইস্ট এশিয়া থেকে আসে, যার লেজটা কিন্তু নেই, মানে একদম ছোট্ট, একটু পেটের জায়গাটা বড় হয়। সেই পাখিটাও এখানে দেখলাম। পাখি দেখা হয়ে গেছে, মন ভরে দেখলাম। আর এখন চলে যাচ্ছি অ্যাকোরিয়ামের দিকে। তো এই হলো সেই অ্যাকোরিয়াম। এর ভেতরে ঢুকতে হচ্ছে, একটা ঘর করা রয়েছে। তো এখানে মাছের ভ্যারাইটি আমরা প্রথম যেখানে আসলাম সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে যে শুয়েছে এটা ক্যাটফিশ। আর এগুলো হচ্ছে অ্যালবিনো প্যাকু, হোয়াইট কালারের, সুন্দর বিশাল সাইজ কিন্তু দেখো, এই যে অনেক যাচ্ছে। বড়, সুন্দর। কিন্তু ক্যাটফিশটাকে দেখো, নড়েও না, কিছু না। এখন আমরা দেখছি সাউথ আমেরিকার ব্ল্যাক বেল্ট ডলার। আর যেটা আছে সামনে ওই শার্কও রয়েছে, সিলভার শার্ক। সাউথ আমেরিকার অ্যাঞ্জেল, ওয়াও। আর এই মাছটা যে দেখতে পাচ্ছ এটা সাউথ আমেরিকার অস্কার। মাছটাকে দেখে মনে হচ্ছে রাগি রাগি। হ্যাঁ, প্রচন্ড রেগে আছে। আমি খেপে গেছি, তোরা দেখতে আসছিস। ব্লাড প্যারট দেখছি এখন। সামনে যে একটা বড় সাইজের মাছ দেখতে পাচ্ছি, এর নাম কিন্তু সিলভার অ্যারোয়ানা, এটা সাউথ আমেরিকার মাছ।
আর একদম নিচে দেখো এটা শুয়ে রয়েছে, চোখটা জলজল করছে দেখো। অ্যালিগেটর গার্ড। এমনিতে আমরা কই মাছ খাই, আর এখানে দেখো সেন্ট্রাল ইউরোপের কই কেমন হয় দেখো, জাস্ট কি বড় সাইজ। অ্যান্ড দ্য লাস্ট ওয়ান, রেড টেইল ক্যাটফিশ। তা আমরা এখন যে অ্যাকোরিয়ামে চলে আসলাম সেটা হচ্ছে লোকাল ফিশ, সমস্ত আমাদের ইন্ডিয়ান লোকাল ফিশ। আর এটা মাছটার নাম দারকিনি মাছ, 3 কাটা মাছ। ও যে 3 কাটা ওরা মাছ আমরা group খাই, ধরে কি যাচ্ছে সুন্দর দেখো। একসাথে যায়। এখানে অনেকগুলো তেলাপিয়া দেখতে পাচ্ছি, এখানে আছে লম্বা লেজের কার্ভ আর আমেরিকান রুই রয়েছে। ইল মাছ। এটা দেখো একটু সাপের মতন, এটা কুচিয়া মাছ। এটা খাওয়া, এটা স্বপ্নেও ভাবতে পারবো না, সাপের মতন দেখতে। এই মাছটার নাম হচ্ছে কালবাউচ মাছ। তো এগুলো হচ্ছে আমরা যাকে বলি জিয়ল মাছ, শিঙ্গি মাছ। এখানে দেখতে পাচ্ছ এই নদীটা এই দিক দিয়ে একদম কার্ভ হয়ে ঘুরে গেছে, আর জায়গাটা দেখে একদম সুন্দরবনের মতন মনে হচ্ছিল আমার। ওইখানেও আর এখানেও সুন্দর চারপাশ দিয়ে, মানে 3 দিক নদী আর এক দিক হচ্ছে স্থল। তো কুলিকে এসে তো আমরা পাখির দেখা সেরকম পেলাম না, কিন্তু এখানে আমরা যেটা দেখতে পেলাম একটা গাছে এরকম পাখি মরে আছে, বেশি দিন হলো মারা যায়নি, বোঝা যাচ্ছে সেটা। ওই যে ওখানে। তো পুরো কুলিক পাখিরালয় আমাদের দেখা কমপ্লিট হলো, ভেতরে পুরোটা দেখে নিলাম। সবচেয়ে ভালো হতো জুন জুলাইয়ে আসলে, তাহলে আমরা পাখির দর্শন পেতাম যেগুলো বাইরের দেশ থেকে আসে। তো তোমাদের কুলিক ফরেস্ট কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতো এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।